বালি, সর্ষে বাটার সময় না একটু নুন ছড়িয়ে নি, তাহলে দেখবি তেতো ভাবটাও থাকছে না আর ঝাঁঝটাও ভালো হচ্ছে। নে, এবার বাটা। যা বোঝো না তা নিয়ে একদম কথা বলবে না আশা। কি ব্যাপার, গামছা নিয়ে এখানে দাঁড়িয়ে আছো কেন? এর বেলা তোমার স্নানের দেরি হচ্ছে না? যাও যাও, নিজের কাজ করতে যাও। বালি, সর্ষে আর মিহি করিস না, তাহলে কিন্তু সর্ষে তেতো হয়ে যাবে। কিরে বালি, তুই তখন থেকে এত চুপচাপ কেন? কি হয়েছে তোর? ওমা বালি, তুই কাঁদছিস? আমি কি দোষ করেছিলাম বালি? উনি যে আমার দিকে আর ফিরেও তাকাচ্ছেন না। যে স্বামী এত সোহাগ করতেন, আমার মুখের কথা খুঁজতে না খুঁজতে আমার মনে একটু মিটিয়ে দিতেন, আমাকে চোখে হারাতেন, তিনি যে আজ একেবারে পাল্টে গেছেন বালি। তো ভাগ্যে করে ওনার মতো স্বামী পেয়েছিল, কিন্তু ঠাকুর যে আমার এই কপাল থেকে এই সুখ ছিনিয়ে নিয়েছেন। আমি কি পাপ করেছিলাম বালি? তুই মিছি মিছি চোখে জল ফেলছিস। পুরুষ মানুষের কত দায় দায়িত্ব, কত কর্তব্য, তারা তো আমাদের মতো মন খুলে কথাও বলতে পারে না। তুই চিন্তা করিস না বালি, দেখ ওই পাত্রের মধ্যে একটু জল ঢাল, নুন আর হলুদ দিয়ে ওটাকে গোল, আর এই মোচা কুচিগুলো ওর মধ্যে ফেলে দে, নইলে কিন্তু মোচার কষ যাবে না। দেখি কর দেখি। এই যে তোর অদৃষ্ট বালি, যে মেয়ে বিদ্যা বুদ্ধি রূপে গুণে আমার নখের যোগ্য নয়, সে আমাকে সরিয়ে দিয়ে জায়গা দখল করবে, সে আমি বা কেমন করে মেনে নেব? তোর জন্য আজ আমার এই বৈধব্য যন্ত্রণা, তোর জন্য আমি লোকের দৌড়ে দৌড়ে ঠক্কর খাচ্ছি। কেন বালি, কেন? আমি বা কোন পাপ করেছিলাম? খাওয়া খাওয়া খাওয়া, এটা ছাড়া কি তোমার কিছু বোঝো না নাকি? হ্যাঁ, আর কোনো কথা নেই তোমার? সামনে কাজ সহ্য হচ্ছে না, সরো সরো, সরে যাও তো, সরো, যেতে দাও। তুই এখনো কাঁদছিস বালি? তাহলে তুই ঘরে যা, তোকে হেসেলে থাকতে হবে না, আমি সব কাজ সামনে নেব। আমি তো মন পেরান দিয়ে ওনাকে ভালোবাসি বালি, তবে কেন এমনটা হলো বলো দেখি? আজকাল উনি যখন আমার সঙ্গে থাকেন, তখন যেন ওনার মনটা অন্য কোথাও পড়ে থাকে, খালি আমাকে বকাঝকা করে। কোন রাহু দৃষ্টি পড়েছে আমার কপালে বলো তো বালি? আমি বুঝতে পারছি তোর কষ্ট হচ্ছে। মহেন্দ্রবাবুর হয়তো বাইরে কোনো কারণে রাগ হয়েছে, তাই সেটা ঘরে এসে উগড়াচ্ছেন। তুই কোনো চিন্তা করিস না, একটু সময় দে, সব ঠিক হয়ে যাবে। রাহু নয়, এ তোর ভবিতব্য বালি। তোর স্বামীকে তুই এখনো চিনিস না, সে মোটেই ধোয়া তুলসী পাতা না। মেয়েরা তার কাছে খেলার পুতুল মাত্র। তার ওই পুতুল খেলার শখ আমি চিরদিনের মতো ঘুচিয়ে দেব।